हेलो फ्रेंड्स, वेलकम टू बंधु ट्यूटोरियल। बंधु ट्यूटोरियल चैनले तुम्हारे सबाई के स्वागत जाना। आज 18 एप्रिल 2020 तारीख देखे नब करंट अफेयर्स गुरुत्वपूर्ण की प्रश्न उत्तर रहे। तो विस्तारित तो जानार जो अवश्य भिडियो तुम्हारा प्रथम थे शेष अब्दि मनोज सहकारे देखो। और ये क्लस पीडिएफ तुम्हारा जो डाउनलोड करते चाओ डेस्क्रिपशन बक्से हमें लिंक दिए देव से डाउनलोड करते पर छाड़ा तुम्हारा टेलिग्राम ग्रुपे जयन होते पर तुम्हारा प्रत्येक दिन क्लस पीडिएफगुलो सम्पूर्ण फ्रीते डाउनलोड करो सेटरों लिंक हमें डेस्क्रिपशन बक्से दिए देव। और प्रत्येक दिन जानार नलेज और कारेंट अफेयार्स भिडियोर आपडेट सवार प्रथम पवर चैने नतून हम चैनल के तुम्हारा सबसक्राइब कर नाओ और पशे थका बेल आइकने क्लिक करार पर अल नोटिफिकेशन टी अवश्य सिलेक्ट कर जान हमारे को भिडियो नोटिफिकेशन तुम्हार मिस ना है। तो करंट अफेयर्स आजकल फर्स्ट क्वेश्चन तुम्हारा ऑन स्क्रीन देखते सम्प्रति WWF भारत ब्रैंड एम्बेसडर हिसाब से काके नियुक्त कर। तो ऑन स्क्रीन तुम्हारा चार्टि अपशन देखते तो अवश्य प्रत्येक प्रश्न सठिक उत्तर तुम्हारे देव एचड़ा तुम्हारा अपशनगुलो सठिक उत्तर की है कमेंट बक्से कमेंट कर जानाबे। एते तोमरा निजेरा एकटी मक टेस्टेर आकारे निजेरा टेस्ट दिते पारबे पाशापाशी निजेरा बुझते पारबे एखोनो अब्दि तोमरा कतटा प्रस्तुति नियेछो। तो फार्स्ट अपशन जेटी रयेछे रोहित शर्मा, अपशन बी विराट कोहलि, अपशन सी विश्वनाथ आनंद एंड अपशन डी कोनोटी नय। ए प्रश्ने सठिक उत्तर जेटी हबे अपशन सी विश्वनाथ आनंद। पांच बारे विश्व दाबा चैम्पियन विश्वनाथन आनंद परिवेश शिक्षा प्रोग्राम राष्ट्रदूत हिसेबे WWF अर्थात वर्ल्ड वाइड फंड भारत योगदान करेछेन। WWF अर्थात वर्ल्ड वाइड फंड इंडिया एटी सदर दफ्तर नया दिल्ली अवस्थित एवं एटी प्रतिष्ठित हुएछिलो 27 नवेम्बर 1969 साले। एर बर्तमान प्रेसिडेंट होच्छे जामशेद एन गोदरेज। नेक्स्ट क्वेश्चन सम्प्रति कौन राज्य सरकार होम डेलिवरी परिसेवा चालू करते सीघाट वेबसाइट चालू करे छे। ऑप्शन ए छत्तीसगढ़, ऑप्शन बी महाराष्ट्र, ऑप्शन सी पंजाब एंड ऑप्शन डी कोनोटी नय। तो ए प्रश्न सठिक उत्तर जेटी हबे ऑप्शन ए छत्तीसगढ़। छत्तीसगढ़ मुख्यमंत्री भूपेश बाघेल लॉकडाउन समय फल और शाकसब्जी होम डेलिवरि सरबराहर जो सम्प्रति सीघाट नामे एक वेबसाइट चालू कर। तो छत्तीसगढ़ वर्तमान गवर्नर हच्छेन अनुसुआ उके, छत्तीसगढ़ वर्तमान मुख्यमंत्री हच्छेन भूपेश बाघेल एवं छत्तीसगढ़ राजधानी हलो रायपुर। नेक्स्ट क्वेश्चन सम्प्रति को राज्य सरकार तार आटके पड़ा नागरिक 3500 टाका देवार घोषणा करे छे। ऑप्शन ए अंध्र प्रदेश, ऑप्शन बी उत्तर प्रदेश, ऑप्शन सी कर्नाटक एंड ऑप्शन डी कोनोटी नय। ए प्रश्न सठिक उत्तर हबे अरुणाचल प्रदेश। अरुणाचल प्रदेश सरकार देशव्यापी लकडाउनर मध्य राज्य बाहरे आटके पड़ा प्रतिटि अरुणाचलवासी के 3500 टाका देवार कथा घोषणा करे छे। तो अरुणाचल प्रदेश बर्तमान मुख्यमंत्री हलन पेमा खांडू एवं राज्यपाल हलन बीडी मिश्र एवं अरुणाचल प्रदेश राजधानी होच्छे इटानगर। नेक्स्ट क्वेश्चन सम्प्रति आरवी भोस्कुट मारा गेछेन तिनि के छिलेन। अपशन ए लेखक, अपशन बी मुक्तिजोद्धा, अपशन सी अभिनेता एंड अपशन डी कोनोटी नय। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি মুক্তিযোদ্ধা। ভারতের ভারত ছাড়ো আন্দোলনে অংশ নেওয়া মুক্তিযোদ্ধা আরবি ভোস্কুট দীর্ঘকালীন অসুস্থতায় মারা যান। মৃত্যুকালে তার বয়স ছিল 94 বছর। নেক্সট কোশ্চেন কোন মোবাইল অ্যাপ্লিকেশন 13 দিনের মধ্যে সর্বাধিক ডাউনলোডের জন্য বিশ্ব রেকর্ড তৈরি করেছে। অপশন এ করোনা কেয়ার, অপশন বি করোনা কবচ, অপশন সি আরোগ্য সেতু এন্ড অপশন ডি কোনটি নয়। এই প্রশ্নের সঠিক উত্তর হবে আরোগ্য সেতু। করোনা ভাইরাস সংক্রমণ শনাক্ত করতে ভারত সরকার কিছুদিন আগে আরোগ্য সেতু মোবাইল অ্যাপ চালু করেছিল। একই সময়ে এখন এই মোবাইল অ্যাপটি একটি নতুন রেকর্ড তৈরি করেছে। মাত্র 13 দিনে 5 কোটি লোক আরোগ্য সেতু এই মোবাইল অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করেছেন।
এটির সাহায্যে এখন এই অ্যাপটি বিশ্বের সর্বাধিক ডাউনলোড হওয়া অ্যাপের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। তো তোমরা যারা আমাদের এই ক্লাসের পিডিএফ সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে চাও, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়েছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নাও। এছাড়াও তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো, প্রত্যেক দিনই ক্লাসের পিডিএফগুলো সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আর আমাদের এই ক্লাসগুলো দেখে তোমাদের যদি একটু হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে, আর এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে তোমার বন্ধুদেরকেও একটু দেখার সুযোগ করে দেবে। নেক্সট কোশ্চেন, বিশ্ব হিমোফিলিয়া দিবস প্রতি বছর কোন তারিখে পালিত হয়? অপশন এ 17 এপ্রিল, অপশন বি 18 এপ্রিল, অপশন সি 19 এপ্রিল, অ্যান্ড অপশন ডি কোনোটি নয়। এই প্রশ্নের সঠিক উত্তর যেটি হবে অপশন এ 17 এপ্রিল। হিমোফিলিয়া সম্পর্কে সারা বিশ্ব জুড়ে সচেতনতা গড়ে তুলতে এটি প্রতি বছর 17 এপ্রিল হিমোফিলিয়ার ওয়ার্ল্ড ফেডারেশন এর প্রতিষ্ঠাতা ফ্র্যাঙ্ক সানা জন্মদিনের তারিখে অনুষ্ঠিত হয়। বিশ্ব হিমোফিলিয়া দিবসের এবছরের মূল বার্তা অর্থাৎ থিম ছিল গেট প্লাস ইনভলভ। নেক্সট কোশ্চেন, সম্প্রতি MTNL এর CMD পদে কে নিযুক্ত হলেন? অপশন এ PK পুরওয়ার, অপশন বি প্রতীক সিনহা, অপশন সি জি সতীশ রেড্ডি, অ্যান্ড অপশন ডি কোনোটি নয়। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ PK পুরওয়ার। BSNL চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক PK পুরওয়ার মহানগর টেলিফোন নিগম লিমিটেড অর্থাৎ MTNL এর অতিরিক্ত দায়িত্বভার গ্রহণ করেছেন। নেক্সট কোশ্চেন, দুবাইয়ের ক্রিক কিংডম ক্রিকেট একাডেমির ব্র্যান্ড অ্যাম্বাসাডর পদে কে নিযুক্ত হলেন? অপশন এ রোহিত শর্মা, অপশন বি বিরাট কোহলি, অপশন সি মহেন্দ্র সিং ধোনি, অ্যান্ড অপশন ডি কোনোটি নয়। এই প্রশ্নের সঠিক উত্তর যেটি হবে অপশন এ রোহিত শর্মা। ভারতের সীমিত ওভারের সহ অধিনায়ক রোহিত শর্মা দুবাইয়ে অবস্থিত একটি ক্রিকেট একাডেমি কিং কিংডম এর ব্র্যান্ড অ্যাম্বাসাডর হয়েছেন। COVID-19 মহামারীটি কমার পরে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে কোচিংয়ের সুযোগ দেবে। তো রোহিত শর্মা, তার সম্পর্কে আমরা একটু ইন ডিটেলে দেখে নিই। তিনি একদিনের আন্তর্জাতিকের ইতিহাসে একমাত্র ব্যাটসম্যান হিসেবে 250 রানের কোটা অতিক্রম করে রেকর্ড গড়েন। 13 নভেম্বর 2014 তারিখে ইডেন গার্ডেন্সে অনুষ্ঠিত খেলায় তিনি ব্যক্তিগত 264 রান সংগ্রহ করেন। এছাড়াও একমাত্র ব্যাটসম্যান হিসেবে ODI ক্রিকেটে 2 বার ডবল সেঞ্চুরি করেন। এছাড়াও তিনি 2015 সালে অর্জুন পুরস্কার পান। নেক্সট কোশ্চেন, কোন রাজ্য সম্প্রতি 15 এপ্রিল প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছে? অপশন এ হিমাচল প্রদেশ, অপশন বি উত্তরপ্রদেশ, অপশন সি আসাম, অ্যান্ড অপশন ডি কোনোটি নয়। এই প্রশ্নের সঠিক উত্তর যেটি হবে অপশন এ হিমাচল প্রদেশ। হিমাচল দিবস প্রতি বছর 15 এপ্রিল পালিত হয়। হিমাচল 1948 সালের 15 এপ্রিল গঠিত হয়েছিল এবং তখন থেকে 15 এপ্রিল হিমাচল দিবস হিসেবে পালিত হয়। তো হিমাচল প্রদেশ সম্পর্কে আমরা একটু দেখে নিই। হিমাচল প্রদেশের রাজধানী হল সিমলা এবং এটির শীতকালীন রাজধানী হচ্ছে ধর্মশালা, এবং বর্তমান রাজ্যপাল হলেন বান্দারু দত্তাত্রেয় এবং বর্তমান মুখ্যমন্ত্রী হলেন জয়রাম ঠাকুর। নেক্সট কোশ্চেন, সম্প্রতি ক্রেডিট রেটিং এজেন্সি কেয়ার রেটিংসের নতুন MD এবং প্রধান নির্বাহী কর্মকর্তা কে হয়েছেন? অপশন এ রবীন্দ্র চৌধুরী, অপশন বি আশিস পাটেকর, অপশন সি অজয় মহাজন, অ্যান্ড অপশন ডি কোনোটি নয়। এই প্রশ্নের সঠিক উত্তর যেটি হবে অপশন সি অজয় মহাজন। সম্প্রতি ক্রেডিট রেটিং এজেন্সি কেয়ার রেটিংসের নতুন MD এবং প্রধান নির্বাহী কর্মকর্তা হলেন অজয় মহাজন। কেয়ার রেটিংয়ের পরিচালনা পর্ষদ তার সভায় বোর্ড কর্তৃক গঠিত মনোনয়ন এবং পারিশ্রমিক কমিটির সুপারিশের ভিত্তিতে এই নিয়োগ করেছে। তো এটির সদর দপ্তর হল মুম্বাই এবং এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1993 সালে। নেক্সট কোশ্চেন, কোন ভারতীয় রাজ্য সরকার নাগরিকদের খাদ্যের প্রয়োজনে
अन्नपूर्णा और सरबराह मित्र पोर्टाल चालू कर ऑप्शन ए उत्तर प्रदेश ऑप्शन बी राजस्थान ऑप्शन सी छत्तीसगढ़ एंड ऑप्शन डी कोनोटी नय सठिक उत्तर हबे ऑप्शन ए उत्तर प्रदेश। उत्तर प्रदेश सरकार कोविड 19 संकटे राज्य मानुषेर खाद्येर प्रयोजन सुविधार्थे अन्नपूर्णा पोर्टाल एवं सरबराह मित्र पोर्टाल नामे दुटी पोर्टाल चालू करेछेन। तो उत्तर प्रदेश सम्पर्के आमरा एकटु इन डिटेले देखे नी। उत्तर प्रदेशेर राजधानी हलो लखनऊ एवं बर्तमान मुख्यमंत्री रयेछेन योगी आदित्यनाथ एवं उत्तर प्रदेशेर बर्तमान राज्यपाल हलेन आनंदीबेन पटेल। आशा करी तोमरा बुझते पेरेछो। তো কারেন্ট এফেয়ার্সের আজকের গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন তো তোমাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করলাম। তো তোমরা যারা আমাদের এই ক্লাসের পিডিএফটিকে সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে চাও ডেসক্রিপশন বক্সের লিংক পাবে, সেখানে ক্লিক করে তোমরা ডাউনলোড করে নেবে। এছাড়া প্রতিদিনই কারেন্ট এফেয়ার্সের পিডিএফগুলো সম্পূর্ণ ফ্রিতে পাওয়ার জন্য তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন করে নাও, সেখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। আর আমাদের এই ক্লাসের ভিডিওগুলো তোমাদের যদি হেল্পফুল মনে হয় তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে। আর আজকের এই ভিডিওতে লাইকের টার্গেট তোমাদের কাছে থাকলো মাত্র 1000। আশা করি তোমরা প্রত্যেকে এটি কমপ্লিট করে দেবে আর আর ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে প্রত্যেককে একটু দেখার সুযোগ করে দেবে। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই যেহেতু বর্তমানে লকডাউন চলছে তাই কেউ বাড়ির বাইরে বেরোবে না, প্রত্যেকেই বাড়িতে থাকো। ধন্যবাদ।